আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। স্যামসাং ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনে কিভাবে স্মার্টথিংক অ্যাপের মাধ্যমে ফোনের সাহায্যেই ওয়াশিং মেশিন অপারেট করতে পারবেন, আজকে সেই সম্পর্কে ভিডিওটি বানাচ্ছি। স্টার্ট বাটন প্রেস করে ওয়াশিং মেশিনটা সর্বপ্রথম স্টার্ট করে নিতে হবে। দেখেন এখানে হচ্ছে আমি যে ওয়াশিং মেশিনটা অন করেছি, এখন আমার ওয়েলকাম লেখাটা আসছে। এরপর আমি এখানে অপশনে গিয়ে স্কিপ করে নিব এবং প্রত্যেকটা অপশন স্কিপ করার পরে এটা অল ডান আসবে। কটন যখন আমার এই সাইকেলটা আসবে, এরপরে আমি চলে যাব ফোনে। মোবাইলের এখানে আমি স্মার্ট থিঙ্ক যে অপশনটা আছে সেখানে আসবো। স্মার্ট থিঙ্কের এখানে যেহেতু আমি শোরুমে করছি, তো অনেক টিভি বা অন্য যে ডিভাইসগুলো থাকে ওগুলো আসছিল, তাই আমি ওগুলো স্কিপ করে আমি অ্যাড বাটনে চলে যাই। এরপরে এখানে আমি অ্যাড ডিভাইসে গিয়ে আমি ডিরেক্ট স্ক্যান করে নিই। স্ক্যান করে নেওয়ার পরে করার সাথে সাথে স্ক্যানটা আমি কোথায় করছি দেখাচ্ছি। এই যে নিচে গিয়েই এই যে আমার এখানে যে ওয়াশিং মেশিনের যে এই 20 বছর স্টিকারের যে উপরে এখানে আমি স্ক্যান করেছি। স্ক্যান করার পরে ইন্টারফেসটা এরকম আসবে, এই যে এপি লেখাটা আসবে। তো আমি এখন কি করব, এখানে আমি দেখেন যে সিম্বলটা উপরে প্রেস করলাম, এখানে আমার এপি লেখা আসবে। তো এই এপি এবং এই এপিটা লেখা আসার পরে আমি মোবাইলটাকে ওয়াশিং মেশিনের এই পোর্শনে রেখে দিব। এখানে একটু কানেক্ট হতে টাইম নেবে, খুব বেশি যে টাইম নেবে তা না, বাট একটু টাইম নেবে যে এখানে ও প্রসেসিং হওয়ার জন্য। প্রসেসিং ডান হওয়ার পরে এই যে কানেক্টিং লেখা আসছে, অলমোস্ট কানেক্ট হয়ে যাচ্ছে, এখনই কানেক্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন নেটওয়ার্কটা এবার সিলেক্ট হয়ে আমার যে ওয়াইফাইয়ের আন্ডারে আমার ফোনটা আছে ওটাতে হবে। আমি ওটা এখন সিলেক্ট করে দিব। তো এখানেও সামান্য একটু টাইম লাগবে। আসলে প্রথমে যখন আপনি কানেক্ট করবেন তখন একটু টাইম নেবে, বাট একবার যদি এটা কানেক্ট হয়ে যায় এরপরে আর এই টাইমটা নেবে না। এই যে ওয়াশিং মেশিনের এই লেখাটা এসছে, এবার আমি এটা ওকে করে দিব। তো ইন্টারফেসটা এখন এরকম আসবে, ডাউনলোডিং হয়ে গেল। তো এভাবেই খুব সহজেই স্মার্টথিংক অ্যাপের মাধ্যমে এই দেখেন রেডি লেখা আসছে। তো এটা কিন্তু একেবারেই ইজি প্রসেস। দেখুন ইন্টারফেসটা এরকম লেখা আসবে। আমি আপনাদের সুবিধার জন্য লন্ড্রি রেসিপিতে ক্লিক করলাম। তো এখানে দেখেন যে আমি এভরিডেতে কী করব, টি শার্ট বা আমি এখানে র্যান্ডম একটা শার্টের এটা আমি সিলেক্ট করেছি। তো এখানে আমি কালারগুলো চাইলে আমি কমান্ডটা দিতে পারি। তো আমি ডেলিকেটসের এটা আমি সিলেক্ট করেছি। তো এখন এখানে আমি যখন এটা আমি প্রসেসিংটা ডান করলাম, তো আমি এখন ওয়াশিং মেশিনের যে স্টার্ট বাটন ওটা প্রেস করে দিব, তাহলেই আমার সাইকেল রেডি এবং ওয়াশিং মেশিন কিন্তু চলা শুরু করে দিবে। এই যে স্টার্ট বাটন আমি এবার প্রেস করে দিলাম, তো ওয়াশিং মেশিন কিন্তু চালু হয়ে গেল এবং ওয়াশের জন্যও কিন্তু ফুললি রেডি। আমি চেষ্টা করেছি খুব সহজেই যেন আপনারা বুঝতে পারেন ওভাবে করে ভিডিওটা মেক করতে। তারপরে কোনো কোয়ারিজ থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।